আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, টেক রিভিউ বিডি চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। ফাস্ট চার্জিংয়ের জন্য পাওয়ার ব্যাংক কিনতে চাচ্ছেন এমন ব্যক্তিদের জন্য আমাদের আজকের নিবেদন রেডমি 20,000 mAh পাওয়ার ব্যাংক। এই প্রোডাক্টটির ক্রয়ের সাথে সাথেই আপনি পাচ্ছেন 6 মাসের ওয়ারেন্টি এবং পিছনে স্ক্যানিং কোড আছে, আপনি চাইলে দেখতে পারেন এই প্রোডাক্টটি আসল কিনা নকল সেটা দেখতে চাইলে এখানে স্ক্যান করতে পারেন। তো চলুন বন্ধুরা, পাওয়ার ব্যাংকটি প্যাকেট থেকে আনবক্স করা যাক। বক্সটি খোলার সাথে সাথেই প্রথমে পাবেন একটি ইউজার ম্যানুয়াল, যাতে পাওয়ার ব্যাংকটি ইউজিংয়ের সঠিক নিয়মকানুন দেওয়া আছে। তবে দুঃখের বিষয় হলো যে এটি চাইনিজ ভাষায় লেখা হওয়ার কারণে আপনি সহজে কিছু বুঝতে পারবেন না। পাওয়ার ব্যাংকটির সাইজ দেখতে অনেকটা একটা অ্যান্ড্রয়েড ফোনের মতো, তবে এর ওজন প্রায় 500 গ্রামের সমান হতে পারে। এর ইনপুট আউটপুট অপশনে রয়েছে দুইটি ইউএসবি কেবল পোর্ট, যার মাধ্যমে একত্রে দুইটি ফোন চার্জ করা যাবে, এবং রয়েছে টাইপ সি এবং টাইপ ডি আকারের পোর্ট। আপনার প্রয়োজনীয় কেবলটা দিয়ে আপনার ফোন আপনি চার্জ করে নিতে পারবেন। আর চার্জ ক্যাপাসিটি প্রকাশের জন্য রয়েছে 4টি নোটিফিকেশন লাইট। আর এই পাওয়ার ব্যাংকটির এই পাশে রয়েছে একটি নোটিফিকেশন বাটন। হাই পাওয়ার মোডের এই ফাস্ট চার্জিং পাওয়ার ব্যাংক দিয়ে আপনি আপনার লো পাওয়ার মোডের বিভিন্ন ডিভাইসও চার্জ করতে পারবেন, যেমন মনে করেন হেডফোন, ব্লুটুথ স্পিকার, স্মার্ট ওয়াচ ইত্যাদি। আর এইগুলা চার্জ করতে হলে আপনাকে এই বাটনের মধ্যে ডবল ক্লিক করতে হবে। আবার চার্জিং কমপ্লিট হলে পরে এইখানে একটা ক্লিক করে নর্মাল মোডে আবার ফিরিয়ে আনা যাবে। সব কিছু মিলিয়ে এই পাওয়ার ব্যাংকটি আমার কাছে অনেক ভালো লেগেছে। আর স্বল্প মূল্যে এইরকম একটি প্রোডাক্ট আসলেই অনেক ভালো। এর মার্কেট প্রাইস 1900 থেকে 2000 টাকার ভিতরে, সাধ্যের মধ্যেই ছোট্ট কিছু। আর দামের তুলনায় একটি ভালো প্রোডাক্ট হিসাবে আমি সাজেস্ট করব আপনারা এই রেডমি 20,000 mAh পাওয়ার ব্যাংকটি নিতে পারেন। এটি অবশ্যই অনেক ভালো একটি পছন্দ হবে আপনাদের জন্য। আমার চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি। আর হ্যাঁ, এতক্ষণ আমার সাথে সম্পূর্ণ রিভিউ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।